আমি দুটো ভাইরাল কলা কিনেছি, তো কেমন হয়েছে দেখুন। কলা দুটো কালারটা কেমন হয়েছে দেখুন, চকলেট কালার, আমার খুব ভালো লাগে। তো এই দুটো আমার খুব ভালো লেগেছে বলে আমি কিনে নিয়ে এসেছি। এটা বেশি দামও নয়, 1000 টাকা দাম নিয়েছে। 1000 টাকা দামের মধ্যে এটা কিনেছি। আমি দুটো ভাইরাল কলা কিনেছি, তো কেমন হয়েছে দেখুন। কলা দুটো কালারটা কেমন হয়েছে দেখুন, চকলেট কালার, আমার খুব ভালো লাগে। তো এই দুটো আমার খুব ভালো লেগেছে বলে আমি কিনে নিয়ে এসেছি। এটা বেশি দামও নয়, 1000 টাকা দাম নিয়েছে। 1000 টাকা দামের মধ্যে এটা কিনেছি।